नमस्कार আমার আপনজনেরা রুদ্রবার্তে আপনাদের সকলকে স্বাগত জানাই রুদ্রপ্রসাদ ব্যানার্জি। এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ শুধু পশ্চিমবঙ্গ নয় দেশ নয় গোটা বিশ্বজুড়ে, আর সেটা হচ্ছে মোদিজির তিনটে ঘোষণা। যে তিনটে ঘোষণায় আমাদের বুক গর্বে ফুলে উঠেছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের রুদ্রবার্তা। শুরুতেই বলি আপনাদের রুদ্রবার্তা মানে কিন্তু আনকাট কিছু কথা, অবশ্যই যুক্তি সহকারে। এই দেশে এই মুহূর্তে দেশবাসী হিসেবে আমরা গর্বিত, আমরা গর্ব করছি একটাই কারণে, সে কারণটা হচ্ছে মোদিজির আজকে তিনটে ঘোষণা। আজ মোদিজি ফিরে এসেছেন ব্রিক্সের সম্মেলনের পরে, এবং ফিরে এসেই তিনি ইসরোতে গিয়েছিলেন এবং তারপরে দিল্লির বন্দরে তিনি নামেন, এবং নামার পরে তিনি সকলের সামনে প্রকাশ্যে কিছু ঘোষণা শোনান। সেই ঘোষণাটা আগে আপনারা শুনুন, তারপরে আপনি এমনিও বুঝে যাবেন কেন গর্বের দিন। পরে আমি বিস্তারিতভাবে বলছি কেন গর্ব করব আমরা, শুনুন। আর ইস মহিনে কি ধূপ তো চামড়ি কো ভি চির দেতি হ্যায়, ऐसी कड़ी धूप में आप सबका यहां आना और चंद्रयान की सफलता को सेलिब्रेट करना और मुझे भी सेलिब्रेशन में हिस्सेदार बनने का सौभाग्य मिले, ये भी मेरा सौभाग्य है और मैं इसके लिए आप सबका अभिनंदन करता हूं। आज जब मैं इसरो पर सुबह पहुंचा था तो चंद्रयान द्वारा जो तस्वीरें ली गई थी, उन तस्वीरों को पहली बार रिलीज करने का भी मुझे सौभाग्य मिला। शायद अब तो आपने भी टीवी पर वो तस्वीरें देखी होगी, वो खूबसूरत तस्वीरें अपने आप में एक बहुत बड़ी वैज्ञानिक सफलता की एक जीती जागती तस्वीर हमारे सामने प्रस्तुत हुई। आमतौर पर एक परंपरा है दुनिया में कि इन प्रकार के सफल अभियान के साथ उस पॉइंट का कोई ना कोई नाम दिया जाए, तो बहुत सोचने के बाद मुझे लगा और आज जहां पर चंद्रयान 3 ने लैंड किया हुआ है उस पॉइंट को एक नाम दिया गया और नाम दिया है शिव शक्ति। और जब शिव की बात होती है तो शुभम होता है और शक्ति की बात होती है तो मेरे देश की नारी शक्ति की बात होती है। जब शिव की बात होती है तो हिमालय याद आता है और शक्ति की बात होती है तो कन्याकुमारी याद आता है। हिमालय से कन्याकुमारी तक की इस भावना को उस पॉइंट में प्रतिबिंबित करने के लिए इसका नाम शिव शक्ति तय किया है। इसके साथ ही 2019 में चंद्रयान 2, उस समय नाम रखने की चर्चा मेरे सामने आई थी लेकिन मन तैयार नहीं था। भीतर ही भीतर मन ने संकल्प कर लिया था कि पॉइंट 2 को भी नाम तब मिलेगा जब हम सच्चे अर्थ में हमारी यात्रा में सफल होंगे, और चंद्रयान 3 में सफल हो गए तो आज चंद्रयान 2 का जो पॉइंट था उसका भी नामकरण किया और उस पॉइंट का नाम रखा है तिरंगा। हर संकटों से जूझने का सामर्थ्य तिरंगा देता है, हर सपने को साकार करने की प्रेरणा तिरंगे देता है। और इसलिए 2 में विफलता मिली 3 में सफलता मिली तो प्रेरणा बन गई तिरंगा।
और इसलिए जो पॉइंट टू चंद्रयान टू जो पॉइंट के रूप में अब तिरंगा के रूप में जाना जाएगा। और भी एक महत्वपूर्ण बात आज सुबह मैंने कही है, 23 अगस्त भारत की वैज्ञानिक विकास यात्रा में एक मील का पत्थर है और इसलिए हर वर्ष भारत 23 अगस्त को नेशनल स्पेस डे के रूप में मनाएगा। साथियों, मैं पिछले दिनों ब्रिक्स समिट के लिए साउथ अफ्रीका में था। इस बार साउथ अफ्रीका के ब्रिक्स समिट के साथ साथ पूरे अफ्रीका को भी वहां निमंत्रित किया गया था और ब्रिक्स समिट में मैंने देखा शायद ही दुनिया का कोई व्यक्ति हो जिसने चंद्रयान की बात न की हो, बधाई न दी हो। और जो बधाइयां मुझे वहां मिली है वो आते ही मैंने सब वैज्ञानिकों के सामने उनको सुप्रत कर दी है और आप सबको भी सुप्रत कर रहा हूं कि पूरे विश्व ने बधाइयां भेजी है। साथियों, हर कोई सुनलें, सुनार पड़े और बोलार किछु बाकी आछे कि जानी बाकी नहीं, तबुओ बोली कारण यही राज्य बेस किछु थाके ना बिरोध, माने बिरूप मनोभावापन्न बिरोध बोले फेलेछिल, बिरूप मनोभावापन्न आछे तारा भाববে না, तो एते आबार देशेर गर्वेर कि आछे, आमादेरी बाकी गर्व आछे। बोली आपनादेर देशेर गर्व बा आमादेर गर्व तार कारण होच्छे एई जे चंद्राभिजान अर्थात चंद्रयान थ्री जे अभिजान करलो, जे अभिजान विश्वेर कोनो देश करते पारेनि, सेखाने इसरोर करा एई चंद्रयान थ्री सफल अभिजान चाँदेर माटीते पदक्षेप राखा बुझिए दे जे भारतवर्ष विश्वे एकटा रेकर्ड करेछे। सेई रेकर्ड करा जायगाटार नाम एबार थेके गोटा विश्व जानबे शिव शक्ति। कि गर्व लागछे ना, ওই পয়েন্টটার নাম হলো শিব শক্তি, যেটা শুধু আমরা জানবো না গোটা বিশ্ব মনে রাখবে, কারণ ভারতবর্ষ হচ্ছে প্রথম দেশ যে দেশ ওখানে পা রেখেছে এবং যে দেশের প্রথম কোনো যান ওখানে পদক্ষেপ করলো এবং সেখানে দাঁড়িয়ে আমাদের বুক গর্বে ফুলে গেছে সেখানে, এবং সেই পয়েন্টটার নাম হলো শিব শক্তি। দেখুন, প্রথম আমার কাছে তো দেশ, তারপরে আমার কাছে অবশ্যই সনাতন ধর্ম। আবারও প্রশ্ন আসবে সনাতন ধর্মের নাম এসে গেছে অর্থাৎ শিব শক্তি, শিব শক্তি কেন রাখা হলো? এটা নিয়ে নিশ্চয়ই সেকুলারপন্থী বহু লোক বলবেন কেন এই নাম দেওয়া হলো, কিন্তু আজ আর না যাই বলুন তাই বলুন নাম হয়ে গেছে শিব শক্তি। গোটা বিশ্ব যারা জানতো না যে শিব শক্তি বা শিব বলে কি আছে, শক্তি বা কি, আজ শিব শক্তি নামটা গোটা বিশ্বের বুকে ছড়িয়ে গেল। যেভাবে একদিন আমাদের সকলের আরাধ্য স্বামী বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত বিদেশের মাটিতে বসে বুঝিয়েছিলেন হিন্দু ধর্ম কি, এবং তার সেই তারপরে সেই খ্যাতি গোটা বিশ্বজুড়ে ছড়িয়ে গেছিল, আজ চন্দ্রাভিযানে যাওয়া চন্দ্রয়ান থ্রির ওইখানে সফল পদক্ষেপের পরে, এখানে পদক্ষেপ মানে পা ফেলা মানে আমার আপনার মাটিতে পা ফেলা নয়, এখানে চন্দ্রয়ান থ্রিরও পদক্ষেপ অর্থাৎ তার যে পা, চন্দ্রয়ান থ্রির পা পড়া, এটাতে একটা জিনিস প্রমাণ হলো, যখন নামটা যখন শিব শক্তি দেওয়া হলো গোটা বিশ্ব আরও একবার দেখলো, জানলো, বুঝলো যে ভারতবর্ষ মানে হচ্ছে আধ্যাত্মবিদ্যার সেই জায়গা যেখানে আমরা সবচেয়ে পরম গুরু মনে করি, যাদের যোগের গুরু তাকে বলা হয় শিব, সেই শিবের নাম এবং শক্তি, শিব শক্তি নাম হলো আজকে সেই চন্দ্রয়ান থ্রির সেই পয়েন্ট অর্থাৎ দক্ষিণ মেরুর যে দুর্গম পয়েন্টে, যেখানে কোনো বিজ্ঞানী কেউ এখনো পর্যন্ত কোনো মহাকাশযান চন্দ্রযানকে নামাতে পারেনি, ভারত পেরেছে সেই জায়গাটার নাম হয়ে গেল বিশ্বের কাছে শিব শক্তি। এরপরে চন্দ্রযান টু অর্থাৎ যেটা আকাশে ছিল, যেটাকে ফেলা মানে যেটা গিয়েছিল, যেটা সফল ল্যান্ডিং করতে পারেনি বলে এই রাজ্যের মুখ্যমন্ত্রীও ব্যঙ্গাত্মক কথা বলেছিলেন সেবার, ঠিক সেই চন্দ্রযান টু যার জন্যই চন্দ্রযান থ্রি
তার কারণ হচ্ছে চন্দ্রযান টু যদি না থাকতো, পুরো জায়গাটা যদি বিশ্লেষণ না করতো, তাহলে চন্দ্রযান থ্রির সফল পদক্ষেপ হতো না। অর্থাৎ ব্যর্থতা নিয়ে এসেছিল সফলতা। সেই চন্দ্রযান টু এর নাম কিন্তু এবার দিয়ে দিলেন তিরঙ্গা। অর্থাৎ ভারতবর্ষ কেন গোটা বিশ্ব আরো একবার মনে রাখবে যে তিরঙ্গা আমাদের রয়েছে, এবং তিরঙ্গা কতটা বেশি ঝড় ঝাপটা সহ্য করে, হাজার প্রতিকূলতার মধ্যেও জিততে পারে, দাঁড়াতে পারে। তাই এই ভারতবর্ষের জাতীয় পতাকা তিরঙ্গার নাম যখন ওই চন্দ্রযান টু এর নামে, তখনও আমাদের বুক গর্বে ফুলে ওঠে। ভারতবাসী হিসেবে আপনি গর্ব করবেন কি করবেন না আপনি বলুন, অর্থাৎ গর্ব আপনার হবে কি হবে না। সবার শেষে আসে ন্যাশনাল স্পেস ডে, অর্থাৎ আমাদের এই ভারতবর্ষে এবার থেকে 23 আগস্ট মানানো হবে বা পালন করা হবে ন্যাশনাল স্পেস ডে। এটাও একটা গর্বের বিষয়, কারণ আমরা সেদিনই চাঁদের বুকে আমাদের চন্দ্রযান থ্রিকে নামাতে পেরেছি, সেই দুর্গম জায়গা যেখানে বিশ্বের কোনো দেশ নামাতে পারেনি। আর এই তিনটে কীর্তি, তিনটে নাম, তিনটে ঘোষণা গোটা বিশ্ব যুগের পর যুগ মনে রাখবে। যতদিন পৃথিবীতে মানুষ থাকবে ততদিন পর্যন্ত এই শিবশক্তি নামটা মনে রাখবে গোটা বিশ্ব, মনে রাখবে তিরঙ্গাকে, মনে রাখবে এই ন্যাশনাল স্পেস ডেকে আমাদের ভারতবাসীরা। কাজে তিনটে নিয়ে আমাদের বুকের ছাতি বেড়ে ওঠে। আমি জানি আপনারও বুকের ছাতি গর্বে ফুলে উঠবে, ফুলে উঠবে তো? যদি আমি ঠিক বলে থাকি তাহলে কমেন্টস করবেন, একদম কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, ভারত মাতা কি জয়। আর কিচ্ছু করতে হবে না, এইটুকুই করবেন, আমার বুক খুশিতে ফুলে উঠবে আরও একবার। যদি মনে এই প্রতিবেদনটা শেয়ার যোগ্য তাহলে শেয়ার করে দেবেন, যদি আপনি গর্ব করে শেয়ার করতে পারেন শেয়ার করবেন, আর আমি জানি আপনি লাইকের বন্যা বইয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম আনকাট কথা যেখানে হয় সেই চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার আপন জন হয়ে। আর তার সঙ্গে সঙ্গে বলি, যারা ফেসবুক পেজে আমার দেখছেন এই প্রতিবেদন তাদেরকে বলি, যদি দেখেন ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন, গর্ব করুন, আমাদের দেশ আজকে উঁচু জায়গায় আছে। আমরা আবারও বলতে পারি গোটা বিশ্বের কাছে যে দেখো ভারত আবারও জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়ে নিচ্ছে। ধীরে ধীরে একদিকে নিয়ে নিল, আরও একদিকে নিতে চলেছে। ভারতই হবে জগৎ গুরু, দেখবে সবাই চোখ মেলে। ঠিক বললাম, গর্ব হচ্ছে? চলুন আপনি গর্ব করুন, আমি এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।